আজকের এই ভিডিওটা আবার হোয়াটসঅ্যাপ নিয়ে। তো আজকের হোয়াটসঅ্যাপের এই ভিডিওতে আমরা শিখবো যে কীভাবে আপনি ফেসবুকের মতন হোয়াটসঅ্যাপেও আপনার মেসেজে আপনার বন্ধুদের ট্যাগ করবেন। আর শিখবো যে আপনি ইন্ডিভিজুয়াল চ্যাটের ক্ষেত্রে কীভাবে প্রত্যেকজনের জন্য কাস্টম নোটিফিকেশান সেট করবেন, এবং শিখবো যে আপনি হোয়াটসঅ্যাপের গ্রুপে কাউকে মেসেজ করলে কারা কারা মেসেজটা পড়েছে, কারা কারা পড়েনি, বা কাদের কাছে ডেলিভার হয়েছে কিন্তু পড়েনি, এইসব জিনিসগুলো জানবো, এবং কাউকে কিভাবে মিউট করতে হয় এইটাও শিখব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখিয়ে দিই, আমি ডুয়াল অ্যাপ ইউজ করছি, মানে এটা হচ্ছে আমার মেন হোয়াটসঅ্যাপ, আর এটা হচ্ছে আমার সেকেন্ডারি হোয়াটসঅ্যাপ, এটা ডেমো হোয়াটসঅ্যাপ আর কি বলতে পারেন। তো আমি প্রথমে যাই আমার ডেমো হোয়াটসঅ্যাপে। তো এখানে দেখুন একটা ডেমো গ্রুপ আছে, আমি ডেমো গ্রুপে যাই। প্রথমে আমরা শিখব যে কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে কাউকে ট্যাগ করবেন আপনার মেসেজে। ধরুন আমি লিখছি একখানা মেসেজ, তার জন্য ট্যাগ করার জন্য আপনার যে মেসেজটা সেটা আপনাকে লিখতে হয়। আমি ধরুন একটা মেসেজ লিখছি, গুড আফটারনুন, গুড আফটারনুন গাইস। তো এবার আমি ট্যাগ করব, কাউকে ট্যাগ করব। তো ট্যাগ করার জন্য আমাদের সর্বপ্রথমে যে করতে হবে কাজ, যেটা হচ্ছে আমাদের @ প্রেস করতে হবে। @ দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন কতগুলো নাম এলো। ঠিক আছে, এই নামগুলো তাদেরই নাম আসবে যারা এই গ্রুপের মধ্যে আছে। মানে আপনি যে গ্রুপের মধ্যে কাউকে ট্যাগ করতে চাইছেন, সেই গ্রুপের মধ্যে যে যে মেম্বাররা থাকবে আপনি শুধুমাত্র তাদেরকেই ট্যাগ করতে পারবেন। ধরুন আমি এখানে আমি কাকে ট্যাগ করব, অয়নকে ধরুন ট্যাগ করছি। তো অয়ন দেখুন ট্যাগ হয়ে গেছে। এটা কী করে বুঝবেন, যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, নীল কালার একটা হয়ে গেছে লেখাটার। তো এটা হয়ে যাওয়া মানে এটা হচ্ছে ট্যাগ হয়ে গেছে। এবং ধরুন আপনি আরও কাউকে ট্যাগ করতে চাইছেন, তাহলে আবার @ আপনাকে প্রেস করতে হবে। প্রেস করার সঙ্গে সঙ্গে আবার দেখুন নামগুলো চলে এলো। এবার ধরুন আমি ট্যাগ করছি মাই জিওতে, এটা আমারই আর কি একটা নাম্বার। তো এটাই টাচ করলাম। আরও ধরুন কাউকে ট্যাগ করতে চাইছি, তো আবার @ করব। আবার ধরুন এবার সমীরকে ট্যাগ করলাম, আবার ধরুন অ্যাড করব, তো মুন্নাকে ট্যাগ করলাম। এইভাবে আপনি করতে পারবেন। সেন্ড করলে কী হবে অপশানটা দেখুন, মেসেজটা কীরকম হলো। আমার দিকে মেসেজ এলো, ঠিক। তো মেসেজটা খেয়াল করুন, দেখুন কতগুলো নাম হাইলাইট হয়েছে যাদের যাদের আমি ট্যাগ করেছি। তো আমি যদি এই নামগুলোতে টাচ করি, দেখুন অয়নে টাচ করলাম, দেখুন ওর প্রোফাইলটা খুলে গেল, অয়নের অ্যাকাউন্টটা খুলে গেল। মানে অন্য কেউ যদি মেসেজটা খোলে তারাও সেমভাবেই দেখতে হবে যে আমি কাকে কাকে ট্যাগ করেছি অ্যাকচুয়ালি। মাই জিওতে টাচ করলে দেখুন এই অ্যাকাউন্টটা খুলে গেল। তো এভাবে হয়। আমি এখান থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে হাইলাইট হয়ে গেছে লেখাগুলো। অয়নে টাচ করলে দেখুন অয়নের এক প্রোফাইল খুলে গেল। ঠিক আছে, তো এবার এটা গেল হচ্ছে আমাদের, তো এটা হলো আমাদের ট্যাগ করার অপশানটা। এবার আমরা শিখবো যে গ্রুপে কারা কারা আমার মেসেজটা পড়েছে, বা কাদের কাছে মেসেজটা ডেলিভার হয়েছে কিন্তু তারা এখনও পড়েনি, বা কাদের কাছে মেসেজটা এখনও পর্যন্ত ডেলিভার হয়নি। ঠিক আছে, তো এটা শেখার জন্য আমরা কী করতে হবে, প্রথমে আমাদের একটা গ্রুপে যেতে হবে। আপনাকে প্রথমে যে মেসেজটা আপনি জানতে চাইছেন যে এই মেসেজটা আমার কেউ এখনও পড়েছে কি না, বা কারা কারা কী কী করেছে এটা মেসেজটা নিয়ে, তো আপনি প্রথম মেসেজটাই হোল্ড করুন। সেই চ্যাটটাতে হোল্ড করার পর দেখুন এখানে একটা অপশান আছে, ঠিক আছে, ইনফরমেশন। দেখুন এবার দেখুন কী কী আছে, রিড বাই, প্রথমে অপশান আছে রিড বাই, মানে এরা মেসেজটা পড়েছে। আচ্ছা, এটা সবাই পড়ে নিয়েছে। তো আমি এখান থেকে এই যে মেসেজটা করলাম ডেমো গ্রুপে, আমি এই মেসেজটা আমি নিজের অ্যাকাউন্ট থেকে পড়েছি। তো এখানে আমি অ্যাবাউটে যাই, দেখুন এখানে মুন্না পড়েছে এবং আমি পড়েছি। কে কী কখন পড়েছে সেটাও দেখিয়ে দিচ্ছে। রিড ডেলিভার হয়েছে 2 মিনিট আগে, আর রিড হয়েছে কখন এটাও সেম দেখাচ্ছে দেখুন। আর ডেলিভার হয়েছে এর কাছে কিন্তু এখনও পড়েনি। ঠিক আছে, তো ডেলিভার এখনও 2খানা রিমেইনিং আছে, মানে আরও 2জন বাকি আছে এখনও ডেলিভার হতে, এখনও ডেলিভার হয়নি তাদের কাছে, বুঝেছেন। যেমন ডেলিভার কাদের কাছে হয়নি, সমীরের কাছে হয়নি, আর ইউসুফ বলে একটা ফ্রেন্ড আছে। এবার আমরা সেট করবো যে কাস্টম নোটিফিকেশান কীভাবে সেট করতে হয়। তো কাস্টম নোটিফিকেশান সেট করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে ইন্ডিভিজুয়াল চ্যাটের ক্ষেত্রে, যেহেতু এটা সেট করতে হয়। তো আপনাকে প্রথমে এটা কাজ করতে হবে যে আপনি যার জন্য কাস্টম নোটিফিকেশান সেট করছেন, যার প্রোফাইলের জন্য, তার প্রোফাইলে আপনাকে ঢুকতে হবে। তো আমি তার প্রোফাইলে গেলাম, এটা আমার একটা প্রোফাইল। ধরুন এখানে আমি কাস্টম নোটিফিকেশানের জন্য আমাকে এখানে টাচ করতে হবে। আমার প্রোফাইলে ঢুকলাম, মানে ওনার প্রোফাইলে ঢুকলাম আর কি, যার প্রোফাইলে আপনি কাস্টম নোটিফিকেশান সেট করতে এসেছেন তার প্রোফাইলে আপনাকে ঢুকতে হবে। তো এখানে অপশান আছে কাস্টম নোটিফিকেশান বলে, টাচ করলাম।
দেখুন ইউজ কাস্টম নোটিফিকেশান আছে, এটা অফ থাকে। নর্মালি এটা এরকম থাকে, ইউজ কাস্টম নোটিফিকেশান অফ থাকে। তো এটাকে অন করার জন্য আপনাকে প্রথমে এটা টাচ করতে হবে। এবার এখান থেকে আপনি ধরুন এখানে মেসেজ নোটিফিকেশান টোন, আপনি যে নোটিফিকেশান টোন চান সেটা দিতে পারেন। ভাইব্রেট শর্ট টাইমের জন্য হবে না লং টাইমের জন্য হবে না, অফ করে দেবেন ভাইব্রেট তার মেসেজের জন্য। বা পপ আপ, যেটা মেনলি সবাই করে থাকে, যে ভিজুয়াল চ্যাটের ক্ষেত্রে কী হয় না, মেসেজ ডিরেক্ট মেসেজ স্ক্রিন থেকে মেসেজ করার জন্য ওরা পপ আপটা অন করে দেয়। তো আমি ধরুন আমি এখন অলওয়েজ শো পপ আপ করছি। এখানে 4টে অপশান আছে। নো পপ আপ মানে কখনো পপ আপ শো করবে না কেউ মেসেজ করলে, মানে ওই ব্যক্তিটি মেসেজ করলে আপনাকে পপ আপ শো করবে না। এছাড়া হোয়েন স্ক্রিন অন, যখন স্ক্রিন অন থাকবে তখন, এবং যখন স্ক্রিন অফ থাকবে তখন, এবং সবসময় পপ আপ হবে, মানে স্ক্রিন অন থাকুক বা অফ থাকুক আপনাকে পপ আপ দেখাবে যদি আপনার নেটটা অন থাকে। তো আমি এটা সেট করলাম। এবার ধরুন আমি একটা মেসেজ করছি, এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট। আমি এবার আমার নিজস্ব অ্যাকাউন্টে যাই। এখানে যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টে একখানা মেসেজ করব, অঙ্কন জিও লিখলাম হ্যালো, লিখে সেন্ড করলাম। দেখুন কী হয়, দেখুন এখানে অপশান এলো নোটিফিকেশান এবং সঙ্গে সঙ্গে পপ আপ চলে এলো। এবার আমি আমার অন স্ক্রিন থেকে এখান থেকে আমি এখন মেসেজে রিপ্লাই দিতে পারবো। হাই লিখে পাঠালাম, সেন্ড। দেখুন এখানে হাই বলে অপশানটা চলে এলো। তো এইভাবে আপনি কাস্টম নোটিফিকেশান সেট করতে পারেন। এবার আসি যে কীভাবে কাউকে মিউট করবেন। অনেক সময় এরকম হয় কি, কেউ হয়তো আপনাকে মেসেজ করে করে বিরক্ত করছে, তো আপনি তাকে সেই মুহূর্তের জন্য মিউট করতে চান, মানে সে মেসেজ করবে কিন্তু আপনার কাছে কোনো নোটিফিকেশান আসবে না, বা আপনি কোনো সাউন্ড, আপনার ফোন ভাইব্রেট হবে না বা সাউন্ডও হবে না। তো তার জন্য করতে কী হবে, যাকে মিউট করবেন তার প্রোফাইলে হোল্ড করুন। হোল্ড করার পর মিউট অপশান আছে, এখান থেকে কতক্ষণের জন্য মিউট করছেন সেটা করতে পারেন, 8 ঘন্টা, 1 ঘন্টা, 1 বছর। এখানে শো নোটিফিকেশান অন করতে পারেন, মানে যদি আপনি সেই ব্যক্তি যদি আপনাকে মেসেজ করে তাহলে আপনাকে নোটিফিকেশান শো করবে, কিন্তু কোনো নোটিফিকেশান সাউন্ড হবে না, ভাইব্রেটও হবে না। আর যদি এটা অফ করে দেন তাহলে আপনাকে নোটিফিকেশানও দেখাবে না, কিন্তু মেসেজ আসবে। তো এটা করে ওকে করলাম। দেখুন পাশে একখানা মিউটের একখানা চিহ্ন চলে এলো মেসেজের মধ্যে। এবার আমি আমারটাতে গিয়ে একখানা মেসেজ করি এই অ্যাকাউন্টে, বাই বলে, বাই লিখলাম, মেসেজ সেন্ড হলো, ডেলিভার হলো। এবার দেখি আমার এখানে, দেখুন আমাকে কোনো পপ আপও দিল না এবং কোনো নোটিফিকেশনও দেখালো না, কিন্তু মেসেজটা চলে এসছে আমার সেকেন্ডারি হোয়াটসঅ্যাপে। দেখুন এখানে একটা মেসেজ শো করছে কিন্তু আমাকে কোনো নোটিফিকেশান দেখায়নি। তো এখানে ঢুকলাম, দেখুন। এবার আমি যদি ধরুন আনমিউট করতে চাই, আনমিউটটা কীভাবে করবো না, 3খানা ডটে গেলাম, এখানে অপশান চলে এসছে আনমিউট বলে, বা অথবা আপনি এভাবেও করতে পারেন, এখানে গিয়ে এই যে সাউন্ডের চিহ্নটা টাচ করতে পারেন, করলে আনমিউট হয়ে যাবে। আর কিছুদিনের মধ্যেই, মানে 2-4 দিনের মধ্যেই হোয়াটসঅ্যাপ আর একখানা আপডেট আনতে চলেছে, যেটা হচ্ছে লাইভ স্ট্যাটাস আপনি দিতে পারবেন, যেভাবে আপনি ইনস্টাগ্রামে বা ফেসবুকে দিতে পারেন। সেই লাইভ স্ট্যাটাসে কী হবে না, আপনি যে স্ট্যাটাসটা আপনি দেবেন সেই মুহূর্তের জন্য সেটা 24 ঘন্টা অবধি ভ্যালিড থাকবে, তারপর ওটা অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এবং সেই লাইভ স্ট্যাটাসে আপনি আপনার স্টিকার, ফটো বা মেসেজ কিছু দিতে পারেন। আশা করি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক অবশ্যই মারবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।